আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। তোমার হাতে কি এটা? কি পিঠা? তাহলে আমাকে একটু দাও, আমাকে একটু দিবা, আমাকে একটু দাও। থাক থাক থাক, খাও তুমি খাও, খাও তুমি খাও। আচ্ছা, এই যে এখানে যাবো, যাবা? আসো। চলো চলো, আমরা আজকে তোমার পিছে পিছে যাব। তুমি কোথায় যাবা ওখানে যাব। ওইখানে যাওয়া আমার টাইম। কিছু হবে না, আমরা আছি না। ভয় পাইছো তুমি? ভয় পাইছো? তুমি কুকুরকে ভয় পাও? হ্যাঁ, এদিকে তাকাও, দেখো তাকাও, তুমি কুকুরকে ভয় পাও? মাঠে নিয়ে যাবা আন্টিকে? চলো যাই, আমরা মাঠে যাই। আসো, এখানে আসো। আপুকে ডাকো, আপুকে ডাকো, বলো আসো, বলো আসো। ডাক দাও, আপুকে ডাক দাও। আসবে না? আসো না কেন, আসো। বলো যাও, টাটা বলো। এখানে আন্টি এসে আন্টি করবে, ঠিক আছে? বলো আন্টি ভয় পায় না। হ্যাঁ, বলো আমাকে দেখবে। হ্যাঁ, গুড বয়। কোথায় কুকুর? নাই না, কুকুর নাই, কুকুর নাই তো, নাই। তুমি সবাইকে সালাম দাও তো, বলো আসসালামু আলাইকুম, বলো, বলো আসসালামু আলাইকুম, বলো। আচ্ছা, এটা জিজ্ঞেস করো, বলো কেমন আছো, জিজ্ঞেস করো সবাই কেমন আছো, জিজ্ঞেস করো তো, বলো। বলবা না? আচ্ছা, আপনাদেরকে বলবে না, ও লজ্জা পেয়েছে। কুকুর খুঁজি, দেখি পাই কিনা। ওই যে আসতেছে, দেখছ? কিচ্ছু হবে না, আন্টি আছি না, কিচ্ছু হবে না। দেখছো, ওই লোকটা ভয় পায় না, দেখছ? ওই লোকটা একটু ভয় পায় না, দেখতে পাইছ? ভয় পায়, দেখছো? ওই যে ওর কুকুর সাথে সাথে যাইতেছে, দেখছো তুমি? ভয় পায় না। ও পুরে মা, দিয়ে দাও, কুকুরে খাবে। দেখো, ওই যে কিচ্ছু করবে না, কত বড় সাহস না? কি করতেছো তুমি? কুকুরকে দিচ্ছ? ঠিক আছে, আমরা কুকুরকে এটা দিচ্ছি, ঠিক আছে? তুমি দৌড় দিও না, সাবধানে হাঁটো। আচ্ছা, আমিও সাবধানে হাঁটবো, তুমিও সাবধানে হাঁটো, পড়ে যাবা। লুকাই গেছো তুমি? তুমি কি ভয় পেয়েছো? তুমি ভয় পেয়েছো? কি করতেছো? এদিকে আসো। নাই তো, কুকুর নাই। কই কই? আচ্ছা থাক, আমাদের কিছু করতে পারো। তোমার আম্মু আজকে কি রান্না করছে? কি রান্না করছে? কি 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 রান্না করছে? পিঠা বানাইছে। ও আচ্ছা, তাহলে আন্টি যাবো তোমাদের বাসায় পিঠা খেতে? চলো চলো যাই তাহলে বাসা, চলো। কুকুর দেখছো, আমরা কাছেটা যাইতেছি, দেখো কুকুর দেখছো কি আরামে শুয়ে আছে, দেখো আমার দিকে তাকাইছে কিভাবে। আমরা ভয় পাই না, বলো আমরা ভয়
হ্যাঁ কি কে জানে, আমি তো জানি না। তুমি তুমি এখন বাসে যাও, আন্টি বাসে যাবো, যাও যাও, টাটা টাটা, বাসায় যাও, আর বের হয়েও না, কুকুর আছে কিন্তু।